নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো আছি। আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই বর্ষাকালে আমি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম, যে ভিডিওটি তোমাদের নতুন বাগানিরা তোমাদেরকে খুবই কাজে লাগবে তোমাদের। কারণ এই সময় তোমরা কী গাছ কিনবে, কী গাছ বপন করবে, সেই রকম ভিডিও নিয়ে এসেছি। তার সাথে দেখিয়ে দিচ্ছি যে আজকেই আমার গাছে ড্রাগন ফলের গাছে একটি ড্রাগন ফুল আজকেই ফুটবে। এবং কিভাবে তোমরা বুঝবে যদি তোমাদেরও ড্রাগন গাছ বাড়িতে থেকে থাকে, দেখবে যে দেখো ওইগুলো এখনও ফুটবে না, 2-1 দিন টাইম লাগবে ওইগুলোর, কারণ এখনও সাদা ভিতরের পাপড়িটা এখনও ফেটে বার হয়নি। এইগুলোরও তাই, কিন্তু এটার দেখো মুখের কাছে সাদা পাপড়ি বার হয়ে এসেছে। আর ড্রাগন ফুল তোমরা জানো যে সন্ধ্যের পর ফোটে, ঠিক 7:30 থেকে ফোটে ফুলটা, রাত 10:30টার সময় কমপ্লিট ফুল ফুটে যায়। যাই হোক, আজকের মেন ভিডিও চলে এলাম। আমি অনেক আজকে গাছ নিয়ে এসেছি, সেই গাছ তোমাদেরকে কি কি গাছ পেলাম, নিয়ে এলাম বাড়িতে, সেই সব ভিডিও তোমাদেরকে আজকে দেখাবো। আমি কি কি গাছ কিনলাম, আর তোমরাও কিনতে পারো এই সময়তে। মেনলি জবা ছাড়া তো জবা অল টাইম কেনা যায়, শীত বর্ষা গ্রীষ্ম সব সময়, কিন্তু সবথেকে ভালো এই সময়টা। কারণ এই সময় গাছ বসালে তোমার তাড়াতাড়ি গাছ মাটির সাথে শিকড় ছাড়তে শুরু করে দেয়, গাছ মরে যায় না। শুধুমাত্র তোমরা যদি ফাঙ্গিসাইড ভালো রকম দিতে পারো আর ড্রেনেজ ব্যবস্থা ভালো করতে পারো, শিকড় যদি না পচে যায়, কোনো গাছ তোমাদের এই সময় মরবে না, বিশেষ করে তো জবা। তাই জবা অল টাইম কেনা গেলেও বর্ষাকালে তোমরা কিন্তু জবা গাছ কিনতে পারো। আমি তো জবা গাছ নিয়ে এসেছি, দেখো 3টে জবা, 3টে রকম কালার তোমাদেরকে দেখাচ্ছি। জবা অল টাইম বসানো যায়, মাটিটা ভালো করে করবে। আমি তো এর আগেও তোমাদেরকে বলেছি, আরও আমি এর আগে জবা গাছ দেখালাম তোমাদের, আবার 3টে জবা নিয়ে চলে এলাম। এটা তো দেখো টেবিল কামিনী আমার অনেক দিনের একটা শখ ছিল। আর এটা দেখো রক্তকরবী সিঙ্গেল যেটা, সেটা একটা দেখো। এই সময়তে এই গাছগুলো তোমরা পাবে, নার্সারিতে যাও বা তারা বাজার থেকে কেনে। আমার তো বাজার থেকে কেনা হয়, আবার সেখান থেকে কেনা হয়। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, করবী গাছ কিন্তু পরিচর্যা লাগে না, সেরকম পরিচর্যা লাগে না। তোমরা যে কোনো করবী গাছ এই সময়তে আনতে পারো। টেবিল কামিনীটাও এই সময়তেই বেশি বিক্রি হয়, জানো তো, বর্ষাতেই বিক্রি হয় বেশি। তাই বর্ষাকালে তোমরা এই গাছটা বসাতে পারো। এই 3টে ফুরুস গাছ দেখো, আমার তো 2টো কালার আগেই ছিল, আবার 3টে দেখো, একটা বেগুনি আছে, একটা লাল আছে, আর একটা সাদা আছে। তো সাদাটা থাক, অনেকগুলো হয়ে গেছে দেখো। তারপর তোমাদের মেনলি দেখাবো, দেখো আমি যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে ফলের গাছ আমার বিশেষ বাড়িতে ছিল না। ড্রাগন, তরমুজ, শসা এই ধরনের গাছ আমি করেছি, কিন্তু এই যে দেখাচ্ছি মিষ্টি কামরাঙার গাছ আমি ফার্স্ট টাইম নিয়ে এলাম বাড়িতে। এত আমাদের ভামের উপদ্রব, ভাম যেহেতু ফল খেতে ভালোবাসে, তা ফল এত উৎপাত করে, ফলের ভেঙে খেয়ে নেয়, সেই জন্য ফলের গাছ করার সাহস পাই না। তো অনেক সাবস্ক্রাইবার বন্ধু আছে যারা তোমরা দেখতে চাইছো যে ফল গাছ বসাবার জন্য। হ্যাঁ, বিশেষ করে আমাকে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু বলেছিল যে তুমি আম গাছের পরিচর্যা আমার থেকে দেখতে চাই। তো আমি আম গাছ আমাদের এত আছে মাটিতে, তো সেই জন্য টবে আর দেখাইনি। এখানে হয়তো নেই, কিন্তু আমার অন্য আরও বাড়ি আছে, আমার বাপের বাড়ি বলো, শ্বশুর বাড়ি বলো, সেখানে, ওই জন্য এই বাড়িতে আর বসানো হয়নি। এবার দেখো, এটা থাই ভ্যারাইটির পেয়ারা, এটা তো খুব ভালো হবে বলেছে, জানি না। তো এটাও আমি নিয়ে এসেছি। এই মিষ্টি কামরাঙা আর এই পেয়ারাটা, এই 2টো ফল গাছ কিন্তু আমার বাড়িতে এই প্রথম নতুন এলো বলতে পারো। আমি এদের রিপোর্টিং যখন করব তোমাদেরকে দেখাবো। আমি তো বরাবরই বলি, নতুন গাছ নিয়ে এসে তোমরা বাড়িতে বসাও, বেশ এদের ধকল লাগে, তারপর তোমার বাড়ির আবহাওয়ায় পরিপূর্ণভাবে ওরা থাকবে।
এই জন্য মানিয়ে নেওয়ার জন্য কিছুদিন তোমাদের এইভাবে রেখে দিতে হবে। আর এই দেখো চন্দ্রমল্লিকার এই যে কাটিং থেকে গাছ ওই দাদা এমনিই দিয়েছে, এই গাছগুলো আমাকে এমনিই দিয়েছে। তা ওনার থেকে গাছ নিলে উনি এমনি অনেক অনেক গাছ আমাদেরকে দেন। অনেক টাকার ওইগুলো গাছ নেওয়া হয়ে গেছে, তাই জন্য আমাদেরকে এই গাছগুলো দিয়েছে। এই যে দেখছো এগুলো দোপাটির কিন্তু এই সময় সিজন। তোমরা দোপাটি যাও বাজারে, যেখানে গাছ বিক্রি হচ্ছে বা নার্সারিতে, নানা কালারের সুন্দর সুন্দর দোপাটি গাছ তোমরা কিন্তু এই সময় পেতে পারো। তোমরা এই বর্ষাকালে এই দোপাটি কিন্তু খুব ভালো একটা ফুল তোমরা বপন করতে পারো। তারপর দেখো ওই দাদা আমাদের এই এটা দিয়েছে, আর তার সাথে দিয়েছে পুদিনা গাছ। ছোট্ট পুদিনা গাছটা দেখলে, ছোট্ট পুদিনার একটা গাছ দিয়েছে। তো এইরকম করে গাছগুলো আমার কাছে গোল পাতা একটা পুদিনার গাছ কিন্তু আছে আমাদের, কিন্তু এই দাদা আমাকে এই পুদিনাটা একটু লম্বা মতন পাতা। তো দেখি আলাদা আলাদা গাছ বসাতে তো ভালো লাগে। তার সাথে দেখো কিছু ঢ্যাঁড়স বরবটি আমার বাগানের, এগুলো হারভেস্ট করে নিলাম। ঢ্যাঁড়স গাছ তো ফুলে তো এখন প্রচুর ফুল আসছে, ফলও ধরছে ঢ্যাঁড়সের। তো রোজই তুলতে হয়, দেখো ঢ্যাঁড়সগুলো না হলে ঢ্যাঁড়স পেকে যায়। আর রোজই এই আজকে এইটুকু দেখবে, কাল এত বড় হয়ে যাবে। খুব মজার আর খুব কম পরিচর্যার ঢ্যাঁড়স গাছ, কিন্তু আমি তো আগেই বলেছি তোমরা এই সময়ে এই সবজিটা কিন্তু খুব ভালোভাবে করতে পারো। ছোট ছোট বেগুন আর এইটা। তাহলে বন্ধুরা দেখলে আমি এতগুলো গাছ আজকে এনেছি, তোমরাও গাছ এই গাছগুলো নিয়ে আসতে পারো। আমি যে গাছগুলো তোমাদের দেখালাম ফল, এই সময়ে এই ফলগুলো বাড়িতে আনতে পারো, অতি সহজে হয়। আর ফুল গাছগুলো যেগুলো দেখালাম, তাহলে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, যারা আমার সাথে এতক্ষণ ছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো। তাহলে তোমাদের এই লাস্ট একটা কথাই